রাত তো 10টা বাজে গেছে। ওদিকে চঞ্চল আমার জন্য অপেক্ষা করছে। এখন কি আমার এখানে দাঁড়িয়ে থাকা উচিত? যাই দেখি। আজকে রাতটা কিন্তু অনেক সুন্দর। ওই ঝিলমিল পূর্ণিমারা তোমার সাথে হবে মোলাকাত। ঝিলমিল পূর্ণিমারা তুমি আমার আমি তোমার, তুমি আমার আমি তোমার, আমার হাতের উপর রাখো তোমার হাত, তোমার সাথে হবে মোলাকাত। নিশিরাইতে তারাও নিশিরাইতে তারা ওঠে, কখন জানি হয় যেন প্রভাত, তোমার সাথে হবে মোলাকাত। রান্নাঘরের দিকে যাই। ঢুকবো? ঢুকবো তো? সবাই চোখটা বন্ধ করেন। ওগো আমার চঞ্চলা, তুমি ঘুমিয়ে পড়েছ? ঘুম ভাঙানো মহাপাপ। কোনোদিন মেয়ে মানুষের পাশে ঘুমায়নি, একটু ট্রেনিং নিনি। ডিস্টার্ব করছে না? ওগো আমার চঞ্চলা, তুমি আমার জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ, আমি যে তোমাকে ভালোবাসি। বুকের উপর পাড়া দিয়ে চলে এলো। ধরতে পারিস নি? একটুর জন্য ধরতে পারিনি দাদা। একটু জন ধরতে পারিস তাই না? বাপ, তোকে আমাকে জলে ধরে বললো তোকে আমার চঞ্চলা, তুমি আমার জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ। চোরের সাথে তোমার কিসের সম্পর্ক? সাবধানে কথা বলতে দিলাম। এই দেও আমারে চুর কইতাছে সুমনদা। একটা টাকা এটা দাও আমার। দাদা আমি কিছু জানি না, সব দোষ তোমার শালির। চালিস না। এই তুই এখানে কি করিস? আমার কুটু। তোদের মধ্যে কি হচ্ছে বলতো? দাদা সব দোষ কিন্তু তোমার শালির। বিশ্বাস করো দাদা, আমার কোনোই দোষ নাই। আমারে ফুসলায় ফসলায় খারাপ কথা কয়ে পাট খেতে নিয়ে আইছে। বৌদি, রাস্তায় জ্যাম লেগেছিল, রাস্তা দিয়ে কিভাবে নিয়ে আসবো? রাস্তায় জ্যাম লেগেছিল? হ্যাঁ। আমি আমার বোনকে চিনি না? হ্যাঁ। আমার বোন দুধের মতো সাদা। মুখ সামনে খেলা না কিন্তু আমি যে আমার ভাইকে চিনি না, আমার ভাই মুলার মতো সাদা। দাদা, চাঁদের গায়ে কলঙ্ক থাকতে পারে, কিন্তু আমি চঞ্চলা, আমার গায়ে কোনোই কলঙ্ক নেই। কত বড় ডাহা মিথ্যা কথা রে। ওই আমার বিরুদ্ধে একটা বেলুন দিয়ে দিল না? আসলে বেড়ি মানুষ আমার বিরুদ্ধে একটা কঠিন বেলুন দিল না? সব বলে দেবো নাকি? বলে দিব? বলে দিব। আর কি হয়েছে? চঞ্চলা, কি হয়েছে রে? সুমন, তোদের ভিতর কি হয়েছে আমাকে খুলে বল। বলছি আমাকে
লাগে দুঃখের কথা কি বলি দুটো খাবার তরে আমি গেলাম রান্না ঘরে দুটো খাবার তোলে রে বলি আমি গেলাম রান্না ঘরে খুঁজে পেলাম না কিছু খাবার সুমন, তোকে যদি সত্যি আমি করে মানুষ করে থাকি, এদের না খাইয়ে দিলে তোকে খাইয়ে থাকি, তুই সত্যি কথাটা বল ভাই। দুঃখের কথা কি বলিব শুনে গে এখন আমি বাড়ি আনতে গেলাম তোর ছোট বোন জল পান করে তারা দিল যে বিদায় কি বলিব দুঃখের কথা হাসিয়া রাস্তায় গো আসিয়া রাস্তায়, ওরে রাস্তাতে আস্তে আস্তে কি হইল তোর? রাস্তাতে আস্তে আস্তে কি হইল তোর? বুঝিতে পারি না আমি তোদেরই অন্তর। পেঞ্চিও ভয় করিস না, ভয় বল আমায় ভুলে। ছোট্ট বোনের কলঙ্ক তুই ধরিস না তুলে, সুবল ধরিস না তুলে। এই ছেলেটা কি এখন পর্যন্ত ছোট আছে সময় মতো বিয়া দিলে 4-5টা বাচ্চা সহ মা থাকতো না হ্যাঁ দুঃখের কথা কি বলিব শুনে গে বলি তোর বহিন রাস্তাতে করে কি দিছি কে এই কিরে কে রে তোর এই তোমার বোন কি করছে তুমি কি দেখছো না এই, তুমি মুখ সামনে কথা বলো। আমার বোন আমার এখানে দাঁড়িয়ে আছে। দিদি, দুঃখের কথা কি বলিব শুনে গে বলি তোর বহিন রাস্তাতে করে কি দিছি মান সম্মান রেখে আমি গেলাম গো চলে সত্যি কথা বলতে গেলে কালি লাগবে কুলে গো বলি কালিয়া বেগুনে। ওই ছোট্ট বোনের কলঙ্ক তুই করিস না সুবল। ছোট্ট বোনের কলঙ্ক তুই করিস না সুবল। মানুষ যদি বলতে চান সর্ববিতর, অপরকে কাঁদাইতে গেলে নিজে কাঁদতে হয়। আর কত বোঝাবো তোরে, যা শাস্তির হয় সুবল, যা শাস্তির হয়। আমি তোর বোনের কলঙ্ক করেছি আর করছিস তো? তুই যদি অপরাধের গর্ত করিস, সেই গর্তের ভিতর তোকে নিজেই পড়তে হবে। দুঃখের কথা কি বলিব শুনে গে বলি তোর বহিন রাস্তাতে দিল যে বলি রাম এই তোর আবার কে রে বলতো ইন্টারনেট বাবারিং করছে আবার কে রে বন্ধ হয়ে যাবে রে এই তোমার বোন কি করছে তুমি কি দেখতেছো না এই চল চল, তুই এখানে দাঁড়িয়ে থাকবি। দিদি, আমি তো এখানেই দাঁড়িয়ে আছি। দুঃখের কথা কি বলিব শুনে গে বলি তোর বহিন রাস্তাতে দিল যে বলি রাত 10টার পরে যাব রান্নার ঘরে